I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please Lord give me. আসলে আমি এখানে বিজনেস করব এই মেন নিয়ে আমি কখনো আসিনি। আসলে ইচ্ছা হলো জাস্ট ভালোবাসি খেতে, খাওয়াতেও ভালোবাসি। আর দাদা কিন্তু পুরো একদম মানে আমাদেরই বয়সী বলা চলে, মানে চিকনাই লাগছে দাদাকে, কিন্তু দেখতেই পাচ্ছ অল টাইম মুখে হাসি। নমস্কার বন্ধুরা, নতুন একটি ফ্রেশ ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানাই। আর এই শীতের বেলা ইভিনিং টাইমে একটু গরম গরম জিনিস, একটু গরম গরম স্ন্যাক্সের আইটেম, জাস্ট এটা খাওয়ার জন্য কিন্তু আজকে চলে আসলাম বনগাঁতে। এই যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, হেংলুর চয়েস, মানে নামটা একটু অন্যরকম, একটু ইউনিক নাম। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে পাশে, তো তোমার এখানে কত ধরনের আইটেম পাওয়া যায়? আমার এখানে বেসিক্যালি আজকে যেই 6টা আইটেম তুমি এখানে দেখতে পাচ্ছ, এগুলো তো কমন আইটেম। এছাড়াও আমার প্রতিদিন মানে প্রতি সপ্তাহে আমার মেনু চেঞ্জ হয়। তো এই বিজনেসটা শুরু করেছো কবে থেকে? শুরু করেছি বেসিক্যালি আমি পুজোর থেকে স্টার্ট করেছি। শীতের সময় সবাই এখন স্ন্যাক্সের আইটেমগুলো পছন্দ করে। আর তাছাড়া দেখলাম চিকেন পপকর্ন, মানে বনগাঁয় যেগুলো অ্যাভেলেবেল না, আমি সেগুলোই তৈরি করার চেষ্টা করছি। আর সেগুলো রিজনেবল রেটের মধ্যে রাখছি, যে যেন সব শ্রেণীর মানুষ এসে মানে সিম্পলি যাতে খেতে পারে। তোমরা বুঝতেই পারছো এখানে খুব বেশি প্রফিট না। আসলে আমি এখানে বিজনেস করব এই মেন নিয়ে আমি কখনো আসিনি। আসলে ইচ্ছা হলো জাস্ট ভালোবাসি খেতে, খাওয়াতেও ভালোবাসি। আমরাও কিন্তু ভোজন রসিক বাঙালি, খেতে ঘুরতে বড্ড ভালোবাসি। একদম একদম ফার্স্ট এটা থেকে স্টার্ট করি। এটা একদম স্ট্রিট ফুড, চিকেন স্যান্ডউইচ আছে আর সাথে চিকেন সিঙ্গারা। মানে সন্ধ্যেবেলার টিফিনে এই দুটো খেলে 30 টাকার প্লেট এটা। তারপরে দাদাদের যেটা বেসিক্যালি যেটা দাদা পছন্দ করছে, চিকেন ড্রামস্টিক আছে 150 গ্রামে, এটা মাত্র 60 টাকার প্লেট। আর তারপরে চিকেন পপকর্ন, পেরি পেরি মিক্স, এটা 50 টাকার প্লেট। আর এই বিজনেসটা স্টার্ট করার পিছনে কোনো কারণ বা কিছু? না, সেরকম কোনো কারণ নেই। আমি বেসিক্যালি তো মানে সত্যি কথা বলতে স্টুডেন্ট, পাশে মডেলিং করতাম। এবার সেখান থেকে যেহেতু হোটেল ম্যানেজমেন্টের দিকে মানে ছোটোবেলা থেকে রান্না করা, নতুন নতুন আইটেম দেখা গেলো সবাই ঘুমিয়ে পড়ছে দুপুরবেলা, আমি নিজে মাথায় কিছু আসলো মানে রান্না করবো, মানে নিজে রান্না করে খাবো এরকম ব্যাপার না। আমার সবাই ঘুমিয়ে পড়েছে, আমার এটা হট করে মনে পড়লো যে কিছু রান্না করতে হবে। সেই আইটেম নিয়ে আস্তে আস্তে করতে করতে মানে নিজেও কিছু নতুন আইটেম তৈরি করেছি। এছাড়া স্যাররা অনেক হেল্প করে। মোটামুটি চিকেন পপকর্ন আর তুমি যেগুলো নতুন আইটেম দেখতে পাচ্ছ, এগুলোর রেসপন্স খুব ভালো। ফার্স্ট এই আইটেমটা থেকে আসছি, এটা চিকেন পপকর্ন। এটা বেসিক্যালি কর্নফ্লেক্সের কোটিং, মানে পার পিস 10 গ্রাম করে সলিড চিকেন আছে। এরপরে পেরি পেরি ইউজ করে টোটাল কর্নফ্লেক্সের কোটিং করে এটা 8 পিসের প্লেট, 50 টাকা প্লেট মাত্র, উইথ সস অ্যান্ড স্যালাড। এটা হলো চিকেন ড্রামস্টিক। এটা টোটালি দাদা আগেও বলেছে 150 গ্রামের পিস। সত্যি এটা পুরো সলিড 150 গ্রামের পিস, দাদারা খেলে বুঝতে পারবে। আর কোনো বেসন, কোনো কর্নফ্লাওয়ারের কোনো ইউজ নেই, সাপোলা ওটসের টোটাল কোটিং। আর এটাও পেরি পেরি ইউজ। ন্যাচারাল সাইজটাও তুমি দেখতে পাচ্ছ। আমি এটা 150 গ্রামের প্লেট মাত্র 50 টাকায় রেখেছি। তারপরে ন্যাচারাল চিকেন স্যান্ডউইচ, এটা মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা, তাই তো? হ্যাঁ। চিকেন সিঙ্গারা আছে বনগাঁয় 18 টাকা 20 টাকায় বিক্রি হয়। সেই সেম চিকেন সিঙ্গারা, ভেতরে পুরো চিকেনের স্টাফিং, চিকেন পেঁয়াজ আর ক্যাপসিকামের স্টাফিং, ওটা মাত্র 10 টাকা পিস, মাত্র 10 উইথ সস অ্যান্ড স্যালাড। আর এটা নর্মাল ভেজ স্যান্ডউইচ। হ্যাঁ। তো এখন যে আইটেমগুলো আছে সেগুলো তো থাকবে, আর দাদা কিন্তু 15 দিনের মধ্যে এই আইটেমগুলো এই হেংলুর চয়েসে আনতে চলেছে। মানে দাদা এবং দাদার মা মিলে এই পুরো আইটেমগুলো কিন্তু তৈরি করে। তো তোমরা ব্লগিংটা কন্টিনিউ দেখতে থাকো। আর স্ন্যাক্সের কিছু আইটেম দাদা আমাদের জন্য তৈরি করেছে, সেগুলো নিয়ে আবারও ব্যাক করছি। সো ফাইনালি কিন্তু হেংলুর চয়েস থেকে আমরা প্রথমে যে আইটেমটা নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ চিকেন স্যান্ডউইচ রয়েছে এবং চিকেন সিঙ্গারা রয়েছে। স্ট্রিট ফুডে আমি বেসিক্যালি যতবারই স্ট্রিট ফুড আমি ট্রাই করেছি, সেখানে কিন্তু এই যে স্যালাড দেয় না অনেক জায়গায়। এখানে কিন্তু টমেটো সস আছে, কাসুন্দি আছে, আর এটা কি বললে গ্রিন চিলি। তো এগুলো তোমাদের বাড়িতেই তৈরি করা সব? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো ফার্স্টে চিকেন স্যান্ডউইচটা একটু ভেঙে দেখা যাক ভেতরে। ও প্রথমে ভাঙতে না ভাঙতেই কিন্তু চিকেনেরটা আমি পেয়ে গেছি পুরো সলিড চিকেন দেওয়া। তো চলো ফার্স্টে এটা একটু টমেটো সসটা দিয়ে ট্রাই করা যাক।
বেশ খেতে, দারুণ লাগছে। চলো নর্মালি যে স্যান্ডউইচটা খাই তার থেকেই কিন্তু পুরোটা আলাদা। আর চিকেন সিঙ্গারাটা চলো এবার একটু দেখা যাক। আর 10 টাকা হিসেবে সাইজটা কিন্তু অনেকটাই বড়। এই খুলে গেল ভেতরে স্টাফিংটা, ক্যাপসিকামও আছে, মানে এর মধ্যেও ক্যাপসিকাম ইউজ করেছো, বাহ। মানে 10 টাকা দিচ্ছে, দামে কম, কিন্তু যেভাবে সেভাবে ছেড়ে দিচ্ছে তা কিন্তু মোটেই না। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু ক্যাপসিকাম রয়েছে, আর কিন্তু চিকেনের যে স্টাফিংটা ভেতরে করা ছিল সেটা কিন্তু পুরোটাই মিহিভাবে দেওয়া, বাহ। তো চলো শুধু শুধু এটা একটু খাওয়া যাক। ভেতরে ক্যাপসিকাম দিয়েছে না, জাস্ট তার একটা কিন্তু ফ্লেভারটা ফার্স্টেই চলে আসছে। চলো দুর্দান্ত দুর্দান্ত। 10 টাকা হিসেবে এই চিকেন সিঙ্গারাটা ইভিনিং টাইমের জন্য একদম পুরো পারফেক্ট, আর দারুণ লাগছে। দাদা নিজে হাতে তৈরি করছে কিন্তু এগুলো, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু খেতে। চিকেন পেরি পেরি পপকর্ন এখানে কিন্তু 50 টাকার মধ্যে কয় পিস দিয়েছে ফার্স্টে এটা একটু দেখা যাক। 1 2 3 4 5 6 7 8, মানে ভাবতে পারছো 50 টাকায় 8 পিস এরকম বড় বড় সাইজের চিকেন পপকর্ন, সত্যি এটা কিন্তু ভাবাই যায় না। আর সাথে কিন্তু রয়েছে গ্রিন চিলি আর টমেটো ক্যাচাপ, আর এটা কিন্তু নর্মালি আগেও দেখিয়েছি একটা স্যালাড, পেঁয়াজ আর শসার একটা স্যালাড। আর সব থেকে বড় কথা, এখানে আমরা ভিডিও করতে এসেছি বলে কিন্তু এটা না, এটা কিন্তু তোমরা আসলেও এখানে পাবে, এটা কিন্তু সবার জন্য এক্সট্রা করে দেওয়া থাকে। তো চলো ফার্স্টে একটু এটা ভেঙে দেখা যাক। ও ভাই, পুরো ভেতরে একদম চিকেনের স্টাফিংটা দেখো, জাস্ট পুরো বয়েল করা চিকেন, দারুণভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভেতরের চিকেনটা, দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু সফটনেস। তো চলো ফার্স্টে টমেটো ক্যাচাপ দিয়ে একটু খাওয়া যাক। হ্যাঁ পড়ে যাচ্ছে, চলো। কেএফসি টাইপের, মানে একটু ক্রিস্পি টাইপের, জাস্ট দারুণ লাগছে খেতে। আর সত্যি বলতে ফুড ব্লগিং করি বলে এই না যে খাবার সম্পর্কে খুব বেশি জ্ঞান বা খুব বেশি এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তা কিন্তু মোটেই না। সত্যি বলতে দাদা কিন্তু তোমাদেরকে ফার্স্টে বলে দিয়েছে দাদা এতে কী কী ইউজ করে। আমি তো ওসব নামটাম জানি না, জাস্ট এর আগেও একবার ট্রাই করেছি আর এই আবার ট্রাই করছি, জাস্ট মারাত্মক লাগছে খেতে। তো চলো আরেকটু খাওয়া যাক। এভাবে মাখিয়ে ভেতরে যে পুরোটাই কিন্তু সলিড মাংস দিয়ে করা, পুরোটাই জুড়েই কিন্তু মাংস। আর পেরি পেরি সাইজটা কিন্তু জাস্ট এরকম, দেখতে পাচ্ছ এরকম। 8 পিস কিন্তু দাম মাত্র 50 টাকা। তাহলে ভাবতে পারছো অনেকটাই কিন্তু চিপেস্ট দামে তোমরা এখানে এই স্ন্যাক্সের আইটেমগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো এতগুলো খাবার কিন্তু আমার পক্ষে সম্ভব না, এখনও স্পেশাল যে জিনিসটা সেটা কিন্তু বাকি আছে, তো ওটা নিয়ে আবারও ব্যাক করছি। মেন এটার বয়েল ডাউন করতে এটা 8 ঘন্টার ম্যারিনেশনটা প্রবলেম, মানে এটাই কিন্তু একটা ধৈর্যেরও ব্যাপার থাকে যে 8 ঘন্টা ধরে কিন্তু এটা অয়েল দিয়ে কিন্তু ম্যারিনেট করা থাকে, তারপরে দোকানে। আচ্ছা এগুলো কি এখানে এসেই করো নাকি বাড়ি থেকে করে নিয়ে আসো? না এগুলো সব আমি বাড়ি থেকে প্রিপারেশন করে তারপরে, যেহেতু এখানে তুমি দেখলে আচ্ছা এখানে হ্যাঁ, জায়গা নেই সত্যি। আমি একটু দেখাবো, আকাশকে দেখিয়ে দিতে বলবো, মানে জায়গাটা কিন্তু অনেকটাই শর্ট, মানে একটা দোকানের বেসিক্যালি যতটা দরকার হয় না ততটা কিন্তু নেই। আর এখানে কিন্তু জাস্ট অল্প একটু জায়গার মধ্যে বসার একটা সেট আপ করা রয়েছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ চিকেন ড্রাম স্টিকটা, ফার্স্টে আমি একটু ভেঙে দেখিয়ে দেবো। পুরোটাই কিন্তু লেগ পিস, মানে দেখতে পাচ্ছ কোটিংটাও কিন্তু অনেকটাই পাতলা। মানে অনেক জায়গাতে কি হয় কোটিংটা বেসন টেসন দিয়ে একদম পুরো এরকম মোটা বানিয়ে দেয়, এখানে কিন্তু তেমন কোনো ব্যাপার না। আর এই যে খুলে গেল চিকেনের স্টাফিংটা, ও ভাই কি সফটনেস, পুরো তেলে একদম অয়েলি অয়েলি ভাব, দারুণ লাগছে কিন্তু দেখতে, জাস্ট মানে দেখেই কিন্তু জিভে জল চলে আসছে আমার। তো চলো শুধু শুধু চিকেনটা ফার্স্টে একটু ট্রাই করা যাক। আর পুরোটা দেখতে পাচ্ছ একদম পুরোটা জুড়েই কিন্তু চিকেন রয়েছে ভেতরে, পুরোটা জুড়েই 150 গ্রামের চিকেন দাদা বললো। তো সত্যিই কিন্তু এতে 150 গ্রামের চিকেন তোমরা এখানে পেয়ে যাবে। জাস্ট এরকম ধরেছি আর কিন্তু ভেতর থেকে খুলে বেরিয়ে গেছে। তো চলো সসটা দিয়ে মেখে ট্রাই করা যাক। স্যালাড আছে, সাথে কিন্তু পেঁয়াজও আছে, মানে এটা তোমরা যে কোনো স্ন্যাক্সের আইটেমে এটা দিয়ে থাকো,
স্যালাড পেঁয়াজ। স্যালাড সস মাছ, সেখানে 10 টাকার একটা সিঙ্গারা নিলেও আমি স্যালাড সস এখানে মাছ। মানে জাস্ট এই জিনিসটাই কিন্তু ভালো লাগলো। মানে অনেক জায়গায় 10 টাকার জিনিস স্যালাডও দেয় না, পেঁয়াজও দেয় না, এটা সিঙ্গারা এটা এরকম কাগজের আমি মধ্যে। বলেছি, আমি এখানে দাদা সবাইকে খাওয়াতে এসেছি, আর প্রফিটটা সবথেকে বড় কথা। একদম একদম। সবাই খেয়ে ভালো বললে সেটাই ভালো। আর তোমরা হয়তো এর আগেও শুনেছো, দাম কিন্তু অনেকটাই কম, মাত্র 60 টাকাতে এই 150 গ্রামের ড্রামস্টিক চিকেনটা কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর ওপেনিং টাইমটা কিন্তু দাদা ফার্স্টেই বলে দিয়েছে, তো আর দেরি কেন, যারা এই ভিডিওটা বনগা থেকে দেখছো একবার হলেও হেংলুর চয়েসে এসে এই জিনিসগুলো ট্রাই করে যাও, আশা করি কিন্তু তোমাদেরও খুব ভালো লাগবে।